ভালো লাগছে, গাছপালা সব কিছুই আছে। আবহাওয়া, একটা ওয়েদারের একটা ব্যাপার, এখানে অনেকটা ডিফারেন্স। যেখানে ছিলাম সেখানে সেই জায়গাটা তো একটা নির্দিষ্ট জায়গার মধ্যে, কিন্তু এই যে নিজের গ্রাম, যেটা আমার জন্মভূমি, সেই গ্রামের পরিবেশটা এত সুন্দর যে বলে বোঝাতাম না। তো মানে একটা জায়গায় থেকে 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 সেখানে একটা অনেকটা খারাপ লাগে, বোরিং লাগে। তারপরে আরেকটা জায়গায়, নতুন জায়গা যায়, সেখানে কিছুটা সমস্যার সম্মুখীন হয়, বাট নিজের যেটা জন্মভূমি, যেটা বলে বার্থ প্লেস, সেই জায়গাটা যতই খারাপ না হোক না, সেটা জায়গাটা ভুলতে পারা যায় না। তো সেই জায়গাটা ফিরে আসার পর একটা যে ফিলিংস,